আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স। রিফাত রাফিজ পাখি ভালোবাসা চ্যানেলে আবারও সকলকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে ভিডিওটির বিষয়বস্তু রাখা হয়েছে পাখিদের নরম খাবার কেন দেবেন। শুরুতেই পাখিদের নরম খাবার ডেফিনেশনটা আপনাদের জানিয়ে রাখি। অনেকে নতুন যারা পাখি পোষার জন্য আসছেন তারা হয়তো বা নাও জানতে পারেন। পাখিদের নরম খাবার হচ্ছে যে কোনো নরম জাতীয় খাবার, যেমন বিস্কিট, পাউরুটি নরম করে ভিজিয়ে দিলে এটা একটা নরম খাবার, ডিম সিদ্ধ করে দিলে এটা একটা নরম খাবার, ভাত দিলে এটা একটা নরম খাবার। তাছাড়া ছোলা ডাল জাতীয় খাবারকে যদি ভিজিয়ে আপনি নরম করে গুঁড়ো করে দেন, এটাও নরম খাবার হয়ে যায়। কেন পাখিরা এটা পছন্দ করে আমরা সকলে জানি। আমরা সকলে অনেকেই সিড মিক্স পাখিদের দিয়ে থাকি এবং যা পাখিরা মজা করে খায়। বাট সিড মিক্স হচ্ছে একটি দানা জাতীয় খাবার, যেটা পাখিদের চিবিয়ে চিবিয়ে খেতে হয়, যেতে হজম করতে সময় বেশি লাগে এবং যেটাতে তারা পর্যাপ্ত পরিমাণ পুষ্টি নাও পেতে পারে। এই জন্য পাশাপাশি অনেক সময় পাখিদেরকে নরম খাবার দিতে হয়। যেমন আমি আমার বাস্তবতায় আমি যে নরম খাবারগুলো দিয়ে থাকি সেগুলোর একটা এক্সাম্পল হিসাবে একটা ভিডিও আপলোড করে আপনাদেরকে দিলাম। কারণ আমি এটা স্মরণ করে এটা মেনে আমি আজ সফলতার পথে এগিয়ে চলেছি। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি এভাবে এগিয়ে যাব। আশা করি আমার টিপসটা অনেকের কাজে লাগবে। যেমন দেখেন পাখিগুলো নরম খাবার কীভাবে পছন্দ সহকারে খাচ্ছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাছাড়া আরও একটা জিনিস জেনে রাখুন, পাখিরা যখন নিউবর্ন বেবি হয় বাচ্চাদের খাওয়ানোর সময় পাখিদেরা নিজেদের পেট থেকে উগলিয়ে খাবারটা বাচ্চাদের খাওয়ায়। এখন দানা জাতীয় খাবার যদি সবসময় দিয়ে থাকেন, দেখা যাচ্ছে পাখিরা ওই দানা জাতীয় খাবার হজম করে বাচ্চাদের খাওয়ানোর জন্য ওঠানোর জন্য অনেক সময় লাগে। এতে বাচ্চারা অনেক সময় অভুক্ত থাকে, পর্যাপ্ত খাবার না পেয়ে থাকে। এই জন্য আমি এখানে আরও বাচ্চা বেবি হওয়ার পরে বেশি বেশি করে নরম খাবার দিয়ে থাকি। পাউরুটি, ভাত, বিস্কিট ভিজিয়ে নরম করে দিয়ে থাকি, যেটা মজা করে তারা খায় এবং বাচ্চাদের খাওয়ায়। আপনারা আমার ভিডিওতে সেটাও দেখতে পরিলক্ষিত হতে পাচ্ছেন। নরম ফুডে এতে করে বাচ্চাগুলো তাদের পর্যাপ্ত খাবার পাচ্ছে, সকল ধরনের পুষ্টিগুণ পাচ্ছে। কখনো ডিম থেকে ফ্যাট প্রোটিন পাচ্ছে, কখনো বিস্কিট রুটি থেকে আদার্স উপাদানগুলো পাচ্ছে, কখনো শাকসবজি থেকে তারা ভিটামিন মিনারেলস পেয়ে থাকছে। আমি এই খাবারটি আমার বার্ড হাউসে বাজিগর, ফিঞ্চ, বেবি ছাড়া সব ধরনের পাখি আছে, আমি সকলকে এটা দিয়ে থাকি। সকলেই এটাতে অভ্যস্ত। আপনারা প্রথমে বাজার থেকে যদি কোনো পাখি জোড়া কিনে নিয়ে আসেন, প্রথম অবস্থায় এর অভ্যস্ত নাও হতে পারে। আস্তে আস্তে ধীরে ধীরে এদেরকে নরম খাবারগুলো দিতে থাকুন। ইনশাল্লাহ একদিন তারা মজা করে খাওয়ার জন্য উদগ্রীব হয়ে থাকবে। আমার অভিজ্ঞতায় আমি যখন খাবারগুলো দিয়ে থাকি তখন খাবারগুলো মজা করে খায়। খাবারগুলো যখন শেষ হয়ে যায়, আমি যখন তাদের সামনে যাই, তারা যেভাবে লাফালাফি করে দেখে বোঝাই যায় যে তারা আরও কিছু খাবার চাচ্ছে। তখন দেখি যে তাদের নরম খাবার শেষ হয়ে যায়। নরম খাবারটা দেওয়ার পরে তারা মজা করে খেতে শুরু করে। সর্বশেষে আমি একটা কথা বলতে পারি, আমাদের নরম খাবার যেমন আমরা শিশু বাচ্চাদের দিয়ে থাকি, তারা এটা পছন্দ করে, তাদের হজম করতে পারে। ঠিক এরকম পাখিদের বাচ্চাদের এবং পাখিদেরও নরম খাবার দেয়া। তাই ভিডিও পরিশেষে আমি একটা কথা বলতে চাই, নরম খাবার পাখিদের জন্য খুব স্বাস্থ্যকর এবং তাদের জন্য খুবই ভালো উপকারী একটা খাবার। আপনারা এটাকে মেনটেন করতে পারেন, এভাবে পাখিদের যত্ন নিতে পারেন। এটা তো জানেন, জীবে প্রেম করে যেজন সেইজন সেবিছে ঈশ্বর। আসুন, আমরা শখের বস্তু নয়, আমরা পাখি পোষা হলে দায়িত্বস্বরূপ